আহা! মন্দার মধ্যে অনেক কষ্ট, এত কষ্ট যে কাউরে বুঝাইতে পারি না। কাউরে যদি বুঝাইতে যাই যে মন্দার মধ্যে এত কষ্ট, এই কষ্টের তলায় আরো কষ্ট বাইরে যায়। এই নিয়ে হচ্ছে এই কষ্ট নিয়ে আছি, এই কষ্ট আর ভালো লাগে না। এই কষ্ট যদি কেউ একটু নিতে চায়, তাহলে নিয়ে যাইতো, পড়া টাকা দিয়ে যাইতো। তাও আমি তো এত কষ্ট এখন আর সহ্য করতে পারি না। যা, এত কষ্টতে আমি কষ্ট করলে লাভ আছে? সবসময় চিট মরে থাকতে হবে, ফুরফুরে মরে থাকতে হবে। মানুষ তো খুচাবুচি করতে চাইবে, সেই জন্য হিসাব খেতে আমার খুচাবুচি করতে হবে। কোনো প্রয়োজন নাই। কষ্ট কিছু নাই, কষ্ট বলতে দুনিয়াতে কিছু নাই। নিজেকে এটা ভাবতে হবে, নিজেকে শক্তিশালী বানাইতে হবে। যদি শক্তিশালী বানাইতে পারো তাহলে মনের মধ্যে আর কোনো কষ্ট, এই কষ্ট মনে হয় জায়গা থাকবে। কষ্ট মস্তি সব চলে যাক, এটা কোনো বিষয় না। বিষয় হইতেছে আজকে হইতেছে প্রথম রমজান। তো প্রথম রমজানে আজকে থেকে সবাই এখন ভালো হয়ে যাবো। আর কোনো হাইজামালাতে আমরা নাই, এখন হচ্ছে আল্লাহ কালাম পড়বো। আমরা আমাদের মতো সুন্দরভাবে চলা করার চেষ্টা করবো। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর হচ্ছে কে কি বানাচ্ছেন, কে কি আয়োজন করছেন অবশ্যই জানাবেন, কিন্তু হচ্ছে দিনের বেলায় কোনো সুন্দর সুন্দর খাওয়ানোর ছবি দিবেন না। যারা দেওয়ার হচ্ছে সবাই রাত্রেবেলা টিপে, রাত্রেবেলা সুন্দর সুন্দর খাওয়ানোর ছবি দিবে। ঠিক আছে, কিন্তু দিনের বেলা দিয়ে মানুষের বিভ্রান্ত সৃষ্টি করাবেন না। মানে এতে মানুষের খারাপ লাগে, বা যারা একটু পেটু ট্যাপের আছেন তাদের কষ্ট হয়। সেজন্য হচ্ছে দিনের বেলা কোনো রকমের ছবি দেওয়া যাবে না। ছবি দিলে হচ্ছে তাকে ফেসবুক থেকে বহিষ্কার করা হবে, এটা নতুন আইন জারি করা হয়েছে। এই জন্য কোনো দিনের বেলা কোনো ছবি দেওয়া যাবে না। আর রাতের বেলা হচ্ছে যত পারেন তত ছবি দিবেন। রাতের বেলা ছবি দিবেন কখন? রাতের বেলা তো নামাজ কালাম বা তারাবি এইসব নিয়ে একটু ব্যস্ত থাকবেন, তাই না? রাতের বেলা তার ছবি তো সময়ই পাবেন না। এটা এই জন্য খাওয়ানোর ছবিগুলো আগে থেকে নিতেছি, প্রিপেয়ার করে রাখছি, আগে থেকে সব খাওয়ানোর ছবিগুলো দিয়ে দিতেছি, যাতে আর দিনের বেলাতে কেউ না দেখতে হয়, রাতের বেলাতে দেখতে পারেন। লেগে রাতের বেলায় পোস্ট করে রাখতেছি। জায়গা জায়গায় আমার খাওয়ান দিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেন। ধন্যবাদ।